আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু শান্তাস হ্যাপি কিচেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি মাংসের আচারি খিচুড়ি। এটা তৈরি করা বেশ সহজ। অতিথি আপ্যায়নে, ঈদে, জন্মদিন বা যে কোনো উৎসবে, বৃষ্টি বাদলার দিনে আপনি ঝটপট এই আচারি খিচুড়ি তৈরি করে ফেলতে পারেন। এর জন্য বিশেষ কোনো মশলা বা বিশেষ কোনো উপকরণের প্রয়োজন হয় না। ঘরে থাকা যে কোনো জিনিস দিয়েই আপনি বানাতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক মাংসের আচারি খিচুড়ি। প্রথমেই দেখে নিচ্ছি কি কি উপকরণ লাগে। এখানে আমি 1.5 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। এই খিচুড়িটা আপনারা চাইলে গরু বা খাসির মাংস দিয়েও একই পদ্ধতিতে করতে পারেন। কারি কাট বা যেভাবে আমরা মুরগির ঝোল তৈরি করি সেভাবে কেটে নিয়েছি। পোলাও চাল নিচ্ছি 3 কাপ। আপনারা চাইলে বাসমতি দিয়েও এই খিচুড়িটা করতে পারবেন। আমার পোলাও চাল দিয়ে বেশি ভালো লাগে। এখানে 1 কাপ মুগের ডাল আমি একটু হালকা টেলে নিচ্ছি। একটা মিষ্টি সুঘ্রাণ আনা পর্যন্ত আমি টালবো 2 থেকে 3 মিনিট, এর বেশি নয়, কারণ খুব বেশি ভাজা হয়ে গেলে এটা ভালো মতো সেদ্ধ হবে না। চাল আর ডালটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা কাপ মসুর ডাল। এই চাল ডালের মিশ্রণটা আমি পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। বাসমতি চাল ব্যবহার করলে অবশ্যই ভিজিয়ে রাখবেন, তাহলে চালটা বেশ ঝরঝরে হবে। ভিজিয়ে রাখলে ডালটাও খুব সুন্দর সেদ্ধ হয়। যে হাঁড়িতে আমরা খিচুড়িটা রান্না করব সেখানে সর্ষের তেল এবং সয়াবিন তেল মিশিয়ে দিয়ে দিচ্ছি। আমি 3 ভাগের 1 কাপ সর্ষের তেল এবং 3 ভাগের 1 কাপ সয়াবিন তেল ব্যবহার করলাম। এখানে দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 2টো তেজপাতা, 2টো দারচিনি, 4টা লবঙ্গ, আরও দিয়ে দিচ্ছি 5-6টা গোলমরিচ, দিয়ে দিচ্ছি 2টো আস্ত শুকনো মরিচ। এগুলো 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। চুলার আঁচটা আমি মাঝারি হাই হিটে রেখেছি। এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। বেরেস্তার মতো করে ভাজতে হবে না, আমরা 3 থেকে 4 মিনিট একটু সোনালি করে ভেজে নেব। 1 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যায়। একে একে মশলাগুলো আমি যোগ করে দিচ্ছি। এখানে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো। মাঝারি আঁচে সবগুলো মশলা নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপাতত 1 টেবিল চামচ লবণ দিচ্ছি। যখন চাল ডালের মিশ্রণটা দেব তখন স্বাদ মতো লবণটা আবার দেখে দিতে হবে। মশলাটা যখন তেলের উপরে উঠে এসছে তখন আমি যোগ করে দিচ্ছি মাংসের টুকরোগুলো। প্রতিদিনের মুরগির মাংস যেভাবে আমরা রান্না করি ঠিক সেভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে, কিন্তু আমি কোনো পানি যোগ করব না। মুরগি থেকেই অনেক পানি বের হবে। আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট এভাবে কষাতে দেবো আর মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। দেখুন প্রচুর পানি বের হয়েছে, এই পানিতেই মুরগিটা সেদ্ধ হয়ে যাবে। চাল ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে হাত দিয়ে কচলে ধুয়ে নেব। এরপরে একটা ঝাঁঝরির সাহায্যে পানিটা ঝরাতে দেব। দেখুন ডালগুলো কেমন সুন্দর ফুলে উঠেছে। দশ মিনিট পর মুরগি থেকে প্রচুর পানি বের হয়েছে এবং মুরগিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এমনিতেও ফার্মের মুরগি সেদ্ধ হতে বেশি সময় লাগে না। একটা ঝাঁঝরির মতো চামচের সাহায্যে আমি মুরগির মাংসগুলো ঝোল থেকে আলাদাভাবে তুলে নিচ্ছি। মাংসের টুকরোগুলো উঠিয়ে নেওয়ার পরে হাঁড়িতে যে মশলা আর ঝোলগুলো রয়ে গেল সেখানে আমরা দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা চাল ডালের মিশ্রণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজতে হবে, খুব বেশি না, 2-3 মিনিটের মতো। যখন চটচটে একটা শব্দ হবে তখনই বুঝবেন যে চালটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। গরম পানি দিয়ে দিচ্ছি 7.5 কাপ। চালের ডাবল পানি দিতে হবে। আমি 3 কাপ চাল নিয়েছিলাম তাই 6 কাপ পানি দিলাম।
আর ডালের সমান সমান পানি, মানে 1.5 কাপ ডালের জন্য আমি 1.5 কাপ পানি দিয়েছি, তো মোট 7.5 কাপ পানি। যেহেতু আমরা আচারি খিচুড়ি করছি, এর সাথে দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচের মতো আচার। আমি আমের টক মিষ্টি আচার ব্যবহার করলাম, আপনারা চাইলে জলপাইয়ের আচার ব্যবহার করতে পারেন। আগে থেকে তুলে রাখা মুরগির মাংসগুলোও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণও দিয়ে দিতে হবে। চালের পানিটা যদি নোনতা লাগে তাহলেই বুঝতে হবে লবণের পরিমাণ ঠিক হয়েছে। 4-5টা আস্ত কাঁচামরিচ সুঘ্রাণের জন্য ছড়িয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 4/1 কাপ পেঁয়াজ বেরেস্তা এবং 1.5 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। পানিটা ফুটে উঠে চালের গায়ে প্রায় বসে গেছে। এবারে চুলার সবচেয়ে কম আঁচে ঢাকনা দিয়ে আমরা দমে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনা খুলে আমাদের আচারি খিচুড়ি একদম রেডি। একটা চামচের সাহায্যে একটু উপরে নিচে করে দিচ্ছি। এবারে গরম গরম পরিবেশনের পালা। ইচ্ছে হলে উপরে পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে পরিবেশন করতে পারেন। উৎসবের আয়োজনে আপনার খাবার টেবিলে স্পেশাল আয়োজন হিসেবে থাকুক এই মাংসের আচারি খিচুড়ি। এটা খেতে খুব মজা হয়, সবার খুব ভালো লাগবে। সামনের কোরবানির ঈদে আপনারা চাইলে গরু বা খাসির মাংস দিয়ে এই আচারি খিচুড়ি বানাতে পারেন। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।